আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাবরি শাকের রেসিপি। এই শাকগুলোকে অনেকেই কিন্তু বাবু শাক অথবা বাবরি শাক বলে থাকেন। তবে যে যেই নামেই বলেন না কেন, এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। এই শাকগুলো খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন না। আমি আজকে যেভাবে রান্না করে দেখাবো, ঠিক এইভাবে রান্না করলে যারা এই শাক একদমই খেতে চায় না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নিবে। আশা করছি আমার আজকের এই বাবুরি শাকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। এখানে দেখুন আমি কিছু পরিমাণ বাবুরি শাক নিয়েছি আর শাকের গোড়ার অংশটা ফেলে দিয়েছি। অনেকেই এই শাকগুলোকে না চিনতে পারলেও দেখলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন এটা কোন শাক। তাই এই শাকগুলোকে আপনাদের দেখিয়ে দিলাম। এখন এই শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি কুচি কুচি করে কেটে নিব। এরপর এই শাকগুলোকে আমি ভাপিয়ে নিব। তো শাকগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি কুচি করা সবগুলো শাক দিয়ে দিব। সবগুলো শাক প্যানের মধ্যে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এরপর ঢাকনা লাগিয়ে এই শাকগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব। আর শাক থেকে যেইটুকু পানি বেরিয়ে আসবে সেই পানিটা দিয়ে কিন্তু শাকগুলো খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এই শাকগুলোকে নেড়েচেড়ে উলটপালট করে দিচ্ছি। শাকগুলো কিন্তু সেদ্ধও হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে শাকগুলোকে উঠিয়ে এর থেকে সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিব। এরপর শাকগুলোকে রান্না করার জন্য এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর নেড়েচেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকে লালচে করে ভেজে নিচ্ছে। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে পেঁয়াজগুলো যখন লালচে কালার হয়ে ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা আলুগুলো দেওয়ার পর একটু নেড়েচেড়ে দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ, সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, সাথে আরও দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এই সমস্ত মশলা উপকরণগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। সমস্ত কিছু নেড়েচেড়ে মশলার সাথে একটু কিছুক্ষণ ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 4টির মতো ফালি করা কাঁচামরিচ। এই রান্নায় ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। কাঁচামরিচগুলো দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু মিক্স করে দিচ্ছি। আর এইভাবেই আরও কিছুক্ষণ আলু চিংড়ি মাছগুলোকে মশলার সাথে ভেজে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর আবারও এগুলোকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সমস্ত কিছু নেড়েচেড়ে যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এখানে আগে থেকে সেদ্ধ করা শাকগুলো অ্যাড করে দিলাম। আর বাবুরি শাকগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। এই পর্যায়ে এগুলোকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আলুগুলো যখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং শাকের সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। তারপর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। এভাবেই নেড়েচেড়ে এই শাক, আলু এবং চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু একদম ঝরঝরে করে ভেজে নিব। তো শাকের এই ভাজিটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আর শীতকালেই এই শাকগুলোকে প্রচুর পরিমাণে বাজারে দেখা যায়। চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় এইভাবে রান্না করে নিতে পারবেন। আর বাবুরি শাকগুলোকে এইভাবে রান্না করলে খেতে এত বেশি মজাদার হয়, গরম গরম ভাতের সাথে আর অন্য কিছুই লাগবে না।
আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।